হোয়াটসঅ্যাপ গাইস, আমি ফারহান এফ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনলি উডপিকার চালানোর একটি গেমিং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। শুধুমাত্র উডপিকার চালাতে পারবো, আর কোনো প্রকারের গান চালাতে পারবো না। শুধু মিনি পিস্তল বা মিনি লঞ্চার যেগুলো আছে না, ওইরকম গাড়ি চালাতে পারবো, কিন্তু উডপিকার ছাড়া বড় কোনো গান চালাতে পারবো না। তো চলুন শুরু করা যাক। গাইস, আমরা যেহেতু অনলি উডপিকার চ্যালেঞ্জ করছি, তার জন্য আমাদেরকে ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করতে হবে। তো চলুন আমরা ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করে নিই। এই যে আমরা কিন্তু ল্যান্ডিংয়ের বাটনে চাপ দিয়ে দিয়েছি। তো গাইস, এটা কিন্তু আমার নতুন আইডি, তার কারণে আমার এই আইডিতে কোনো কানেকশন নেই। আর এবং আজকের আমরা উডপিকার চ্যালেঞ্জ করছি। আপনারা বলে যাবেন কমেন্টে আমরা সামনের ভিডিওতে কোন গানের চ্যালেঞ্জ করব। তো এখন আমাদের ছাদের থেকে নামতে হবে লাফ দিয়ে, কারণ আমার কাছে তো সেন্টিনো ক্যারেক্টারটা নেই। না, এটা AC-18, এটাকে তো আমরা ইউজ করতে পারবো না, সরি, তোমাকে ফালিয়ে দেওয়া লাগবে চান্দু। এই তো গাইস, মিনি পিস্তল পেয়ে গেছি, কোনো সমস্যা নেই। এনিমি সামনে আসলে আমি এই মিনি পিস্তলটা দিয়ে ওদেরকে মেরে ফেলবো। আমি তো ভিডিও শুরুতেই বলে নিয়েছি মিনি পিস্তল নিতে পারবো, কিন্তু আমি অন্য কোনো পিস্তল নিতে পারবো না, মিনি পিস্তল বা মিনি লঞ্চার। এখন আমাদেরকে উডপিকার খুঁজতে হবে একদম তন্নমন্ন করে। গাইস, আমি যেটা ভাবছিলাম ওইটাই হইতেছে, এদিকে কোনো উডপিকার নাই গাইস। UMP এবং MP14 দিয়ে বলা, কিন্তু কোনো উডপিকার নেই। এখন আমরা কি করব গাইস? এখন আমাদেরকে অনেক ভালো করে খুঁজতে হবে। দেখি তো এই মাঠের ভিতরে কি কোনো উডপিকার পাই না কি। কিন্তু গাইস, উডপিকার পাওয়াটা অনেক কষ্ট, অনেক খুঁজে টুজে যদি একটা পাই তাও, কিন্তু ডাবল উডপিকার পাওয়াটা অনেক কষ্ট। অনেক খুঁজা টুজা আমাদের সিঙ্গেল উডপিকার পেতে হয়। একটা কোণার মধ্যে না পড়া থাকে একটা উডপিকার। তো এরকম যদি একটা কোণার মধ্যে পড়ে থাকে, তাহলে আমরা নিমো কেমনে করে? আমার চিন্তা হয়েছে এটাই, খেলার মাঠটার মধ্যে ঢুকতে হইব আমার। এই যে দেখি বাসাটার ভিতরে পাই না কি না, খেলার মাঠের ভিতরে জায়গা। এই যে গাইস, এই কে যেন পিছন দিয়ে মারতেছে আমারে, কিন্তু আমি তো আর মারতে পারবো না ওকে, কারণ হচ্ছে আমার কাছে উডপিকার নেই। মিনি পিস্তল আছে, এটা দিয়ে কতটুকুই বা ড্যামেজ খাবে। তো এই যে এই খেলার মাঠটার ভিতরে ঢুকে যাই। এই যে না, উডপিকার নেই। এই তো গাইস, ফাইনালি উডপিকার পাইয়ে গেলাম। সো উডপিকার যেহেতু পাইছি, এখন শুধু সামনে অ্যানিমি আসুক না গাইস। এখন একটা অ্যানিমি, এই তো পাই গেছি। এই তো মারতে, দেখছো এই গোল্ড 5 আমার কিলটা চুরি করার জন্য। আরে না ভাই, তার জন্য আমি চ্যালেঞ্জিং ভিডিওতে টিমমেট নিয়ে আসতে চাই না, আজকে এমনি নিয়ে আসলাম। কিন্তু আমার সামনে গ্লোয়াল মেয়েরা আমার কিলটা পাওয়ার জন্য কি করলো গাইস? ভাই তুই আমার বলতে, আমি তো এমনি এমনি কিলটা দিয়ে দিতাম। ভাই তুই আমার কিলটা চুরি করলি কি লেগা? আচ্ছা যাই হোক, বাদ দাও। এখন আমরা এটার ভিতরে দেখি কোনো অ্যানিমি আছে নাকি। এই MP519 পাইছি। চিন্তা করতেছি যে সামনের ভিডিওতে MP519 নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো নাকি। তোমরা এই কমেন্টে বলে যাইও কোন গানের ভিডিওটা নিয়ে আসবো। সো এই যে এটা নিতে তো 1000 টোকেন দিয়ে একটা গান আছে। এই যে একটা অ্যানিমি পাইছি, এই তো ডাউন। একটা গুলির মেহমান ছিল, একটা গুলির মেহমান। ভাই ওরা কি মেডিকেট পাশাইতে ভুলা জায়গা নাকি সময়ের কারণে? এই পাশে একটা অ্যানিমি দেখা যেতেছে, ওই যে ওই পাশে। না ভাই, মায়েরা ফেলছে মনে হয়। এটার জন্য শুধু শুধু এতক্ষণ ধরে আসতেছি। এখন উডপিকারটা হাতে রাখাই ভালো, কারণ অনেক অ্যানিমি আছে। পেনটা না হলে পরে হাতে নিব, কিন্তু এখন আপাতত উডপিকারটাকে হাতে নিয়ে রেখা দিই। এই যে সামনেটা কী দেখলাম মাত্র আমি? আরে ভাই, এই পাশ দিয়ে একটা অ্যানিমির মতন কি যেন দেখুন গাইস। মুহূর্তের মধ্যে তো আর অ্যানিমিও দেওয়া সম্ভব না। এই যে পিসের অ্যানিমি দেখি যে লুট বক্সের ভিতরে উডপিকার পাই নাকি। না গাইস, উডপিকার নাই এটার ভিতরে। থাক, সমস্যা নেই, আমাদের কাছে সিঙ্গেল উডপিকার আছে। সে আমার মনে হয় এই একটা সিঙ্গেল উডপিকার দিয়ে আমাদেরকে পুরো র্যাঙ্ক ম্যাচটাকে খেলতে হবে। তারপরে যেই গান বা যে চ্যালেঞ্জটা নিয়ে আসবো, বারমুডা ম্যাপটাকে নিব। তো এই যে এইগুলো পালায় জায়গা গাইস। এই তো ডাউন, একটা ডাউন। তার মানে আমাদের একটা কিল। এটা তাড়াতাড়ি কনফার্ম করি, নাহলে এটা চুরি হয়ে যাবো। আমার যেসব বজ্জাত টিমমেটগুলো না, ওরা কিল চুরি করতে অনেক পছন্দ করে। MP14 VSSটা, আরে
একটা কাজ করি, ওই পাশে যা ফালাইতে হবে, কারণ এই পাশে অনেকগুলো গানের কারণে যেটাই ফালাই শুধু এসে পড়ে। এখন আমরা এই যে কিরে ওই সামনে এনিমি এনিমি এই মনস্টারটা নামাইছে, ওই নামাইলো আর আমি চুরি করে লয়ে যাই। আরে গাইস আরে নেটের কারণ লইতে বললাম না, আমার লয়ে যা না ভাই, এটা কেমন টিমমেট আমার লয় না গাইস, আমি যে কি করবো গাইস। দেখো ওর একটু কিছু বললা নেই, না বললে তো আর হয় না। ইউসুফ আমরা নিয়ে যাও, আমি তোমাকে নিতে পারবো না। দেখছেন গাইস কি খারাপ। এবার আমি ওর মনস্টারটা চুরি করবো, ওর কিলের আসে নামছে না এবার। এই তো এই ড্রাইভ, তুমি আর পাইতা না। এই যে এখন আমার লইতে বলছে না, আমি একটা শর্ট মানুষ, ওরে লয়ে যাই, আমি ওর মতন ওরে আর ফালাই রাখতাম না। আমার সাথে গেছে কেমন কথা, এটা কেমন টিমমেট গাইস। কি নাম আইডির ভাই, গোল্ড 5 গাইস। এই গোল্ড 5 কিন্তু অনেক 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 প্রো প্লেয়ার, কিন্তু এটা হচ্ছে নতুন আইডি, তার জন্য একটু বটনামি করতেছে। ওকে যদি আমি বলি আমাকে নিয়ে যাও, তাহলে সামনে একটা আর্সেনাল আছে, ওই যে গাইস আর্সেনাল। আর গাইস এখন তো আর্সেনাল খোলা থাকে, এই আর্সেনাল থেকে আমি লুট টুট করে দেখি। আর্সেনালের ভিতরে অবশ্য উডপিকার থাকে না, ওয়েস্ট নাই, ওয়েস্ট আছে 1 লেভেলের ওয়েস্ট মাত্র, স্কার আছে গাইস। এখন আমার এইসব গানগুলো পাইলে কোনো লাভ হইব না গাইস, কারণ আমি করতেছি উডপিকারের চ্যালেঞ্জ। স্নাইপার আছে গাইস। তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বললা যাবা যে সামনের ভিডিওটা কোন গান নিয়ে করতে পারি, আমি কোন গান নিয়ে করলে তোমরা খুশি হইবা, কোন গান কিংবা কিভাবে করে আমরা কীভাবে করে পুরো একটি র্যাঙ্ক ম্যাচ খেলতে পারি। তোমরা কমেন্টে আমাকে চ্যালেঞ্জ দিবে, আমি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার অনেক চেষ্টা করব। এই যেটাকে যদি একটা ওয়ান ট্যাপ মারতে পারতাম না, ইস না ভাই এই পালাইস না, এইগুলো আমার কাছে এই কারণেই ভালো লাগে না। শুধু পালায় যায়, মায়েরা টাইরা পালায় যায়, কিন্তু কই গেল। আরে গাইস আবার পিছন দিক দিয়ে মারতেছে গাইস, এগুলো কি অ্যানিমি না কি গাইস, এরকম বটনামি করে গেলে গাইস। এই যে হয় না, যদিও ওইটা ছিল একটা মেয়ে, একটা সুন্দরী ছিল, ওটা একটা মেয়ে ছিল। তো যেহেতু একটা মেয়ে ছিল ওইটা, ওকে আর পাইলাম না, এই ছেলেটাকে মেরে ফেললাম। মেডিকেট টেডিকেট যা লাগে সব কিছুর কাছ থেকে নিয়ে আনি গাইস, নিয়ে আবার ঝামেলে পেরে যাবো। এই যে এই মেশিনটা কি লাগাবো নাকি মেশিনটা না ইউজ করেই ভালো, কারণ সমস্যায় পড়ে যাবো। মেশিন ইউজ করলে যদি তোমার বলো না ভাই তোমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়নি, তার জন্য আমি মেশিনটা ইউজ করলাম না। ফালাইতে গেলে এখন আমার এনিমিরা দেখে ফেলবো, তারপর আমার মাইরে ফেলবো, তারপর আমার ভাববো যে আমি অনেক বটনামি করতেছি। আমি কিন্তু বেটারও খেলতেছি, কারণ আমাদের যে টিমমেট আছে না গোল্ড 5, ওর মাত্র 8 লেভেল। এটা যেহেতু নতুন আইডি, ওর আরেকটা ছিল, ওই আইডিটার নাম ছিল M1NX। ওই আইডিটাতে এখন কালকে দুপুরবেলা ওই আইডিটা চলে গেছে। আমি জিজ্ঞাসা করি যে ভাই তোমার আইডিটা কেমনে গেল। এখন আমি বলে যে জানি না কেমনে জানি গেছে, তার জন্য নতুন আইডি একটা খুললে আমার সাথে আসছে খেলতে। মানে কথা হয়েছে আমার সাথে খেলা লাগবেই। আমি আজকে ভিডিও স্টার্ট করছি, তারপরে আমার কাছে কল দিচ্ছে, বুঝছো ভাই, কল দিয়ে বলে খেলবা। আমি কই যে খেলার কোনো মানুষ পাবো না। পরে কয়ে যে না পাই, এরপরে তোমার খেলা। পরে আমি কিছু আচ্ছা এই যে তারপরে নিয়ে ম্যাচের মধ্যে আইসা পড়ছি। এই জোন পুরা কিন্তু গোল হয়ে গেছে আর অল্প একটু জায়গায় জোন আছে। এই জায়গায় কে ফালাইলো এখন কিন্তু আপডেটের পর জোন যার যেখানে মন চায় ওখানে ফালাইতে পারে, কে যেন এখানটাতে ফালাই দিছে। এই দেখো কেস ওই SVD দিয়ে জুম করে কার যেন মারতেছে। এই যে ওই পাশে এনিমি, এই যে পুইয়া গাইস। আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট গাইস। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, তো তোমরা কমেন্টে বলে যাও।